হ্যালো বন্ধুরা, আজকে আমি বাবুজারে বানাচ্ছি মিছরির জল। এটা হচ্ছে মিছরি। বাবুর সর্দি খাসি আছে, তো মিছরির জল খেলে খাসিগুলো ঠিক হয়ে যায়। মিছরি দিয়ে দিলাম। ও ভাই রিয়ান্স, মাছ ভাজা হচ্ছে। এই মাছের স্টোরিটা মা বলবে। মিস্টেক করে দিলাম মাছের নামে। বলো কি হয়েছে মাছের? এটা সিঙ্গারা মাছ পড়ে লেখা আছে, ওর হচ্ছে শিং মাছ। আমিও তো দেখিনি, আমি দেখতুম তাহলে বলতুম না এটা শিং মাছ নয়। তো শিং মাছ ভেবে অর্ডার করেছে। এখন দেখছি যে এটা ট্যাংরা মাছ, বড় ট্যাংরা মাছ, যেগুলো মাছ বলে ওই কি আর মাছ বলে, যেগুলো আর মাছ বলে, ওই মাছটা। তা এখানে তো 200, 300, 200 এরকম পাওয়া যায় না। অনলাইনে অর্ডার করলে 500 নিতে হবে। এখন এইটাই নিয়ে এসে কী হবে, এখন এটাই খাওয়া হবে, আমরাও খাবো, ওকেও দেবো। বাবুর যদি অর্ডার করেছিল শিং মাছ, ওকে শিং মাছ কই মাছ দেওয়া দরকার, তো এখানে পাচ্ছি না, ব্যাঙ্গলে ওগুলো পাওয়া যায় না। তো এখন এইটাই দেওয়া হবে। আর এতটা তো সব খাবো না, একটু রেখে দেবো। 500 আমরা 3 জনে তো খাবো। 500 আছে, এটা কালকেও হবে, আজকেও হবে। এর রান্না হয়েছে মাছের ঝাল, পেঁপে কলা মাখা, আর ডাল হয়েছে টমেটো দিয়ে ডাল, টমেটো দিয়ে ডাল, টমেটো দিয়ে ডাল, এটা পেঁপে কলার ভর্তা, ধনে পাতার চাটনি। এসব রান্না হয়েছে আজকে আমাদের। খেতে বসে বললাম, এটা আমার খাবার। মাও খাচ্ছে। জন্য সারপ্রাইজ ব্লুবেরি আর একটা রেড কালারের কি নাম কি জানি, রাসবেরি, ওইটা নিয়েছি। বাবু দাঁড়া দাঁড়া স্যানিটাইজ। এইটা নিচ্ছি রাসবেরি, ব্লুবেরি। রিয়ান্স অনেক খুশি হয়ে গেছে। কলো
কেমন লাগছে? রিয়াসিটা ফার্স্ট টাইম খাচ্ছে। कैसा लग रहा है? কেমন লাগছে? ওয়াও, দেখি আমি একটা টেস্ট করে। बस हो जाए। লাগতে বসেছে খাটেতে খাটে বসো। টোকটা খাবো এখানে